Hello students, I am Sanhita Sinha and today I am going to discuss a new topic with you all. But before I begin, let me ask you a very simple question. Tell me, which one is your favorite season? Is it summer or rain, or is it autumn or winter? I know many of you what can answer. Yeah, I know that many of you will say, ma'am, our favorite season is rain. I know now you can guess the topic because it's already there in your syllabus, and I know you can guess what is our today's topic, isn't it? Yes, you are right. It is The Voice of the Rain by poet Walt Whitman. তাহলে আমরা শুরু করছি। কবিতায় তো যাব, কিন্তু যিনি লিখেছেন তার সম্বন্ধে একটু বলবো না? তাকে আমরা একটু জানবো না? জানা উচিত। তার লেখনীতেই তো এত সুন্দর কবিতার জন্ম। তিনি কে? তিনি ওয়াল্টার হুইটম্যান জুনিয়র, যাকে আমরা ওয়াল্ট হুইটম্যান হিসেবে চিনি। তিনি জন্মেছিলেন 1819 সালের 31শে মেতে ওয়েস্ট হিলস, নিউ ইয়র্ক, ইউএসএতে। আর তিনি কবে মারা গেছেন আমরা জানি। তিনি মারা যান 1892 সনে 26শে মার্চ। সে ইউএসএতে তার মৃত্যু হয়েছিল। তিনি জানো শুধুমাত্র কবি ছিলেন না, তিনি ছিলেন এসেইস্ট, জার্নালিস্ট। যত প্রভাবশালী কবিরা ছিলেন, মানে আমরা যাকে বলি ইনফ্লুয়েন্সিয়াল পোয়েটস, তাদের মধ্যে তিনি অন্যতম। জানো তিনি কিন্তু কবি হিসেবে ভীষণ জনপ্রিয়তা লাভ করেছিলেন। তাহলে শুধু যে তিনি কবিতা লিখেছেন তা না, পাশাপাশি আবার তিনি বিভিন্ন এসেজও লিখে গেছেন। যে ব্যক্তি এত বর্ণময়, যার জীবন এত ধরনের কাজ করেছেন, এত কিছু লেখালেখি করেছেন, তার কাজ সম্বন্ধে কিছু বলবো না তা হয়? তোমাদের কয়েকটা কাজের কথা বলি, মানে তার বিখ্যাত কিছু লেখালেখির কথা বলি, কেমন? তার বিখ্যাত কিছু লেখার মধ্যেই রয়েছে ফ্র্যাঙ্কলিন ইভান্স অর দি Inebriate, A Tale of the Times, The Half-Breed, A Tale of the Western Frontier, Life and Adventures of Jack Ingle, Manly Health and Training, Drum Taps, Democratic Vistas, Memoranda During the War, Specimen Days, The Wound Dresser, Letters written to his mother from the hospitals in Washington during the Civil War. Walt Whitman speaks his final thoughts on life, writing, spirituality, and the promise of America as told to Horace Trouble, edited by Brenda Pineapple. তাহলে তার তো অনেক কাজ রয়েছে, অনেক লেখা রয়েছে। সব কিছু তো আর আমি আজকে এই ক্লাসে বলে তোমাদের শেষ করতে পারবো না, কিন্তু তাও আমি চেষ্টা করলাম তার বিখ্যাত কিছু লেখার সাথে তোমাদের একটু পরিচয় করে দেওয়ার। আগামী দিনে আমি চাইবো তোমরা এমন কবিদের নিয়ে আরেকটু বিশদে পড়ো, বা সাহিত্যিক যারা রয়েছেন তাদের নিয়ে আরেকটু বিশদে পড়াশুনো করো, তাদের কাজ কী কী রয়েছে সেগুলো জানার চেষ্টা করো। তাতে কিন্তু আখেরে আমাদের নিজেদের লাভ, তাই না? আচ্ছা, এতক্ষণ আমরা আলোচনা করলাম আমাদের কবিকে নিয়ে, তার বিভিন্ন কাজকর্মকে নিয়ে। এবার আমরা একটু যাব আমাদের যে কবিতা রয়েছে সে কবিতার দিকে। আমাদের কবিতায় কি রয়েছে একটু আগেই বলছিলাম। আমাদের কবিতার বিষয়বস্তু কি? আমাদের কবিতার বিষয়বস্তু হচ্ছে বৃষ্টি। আচ্ছা, বৃষ্টি কি কথা বলে বলো? বলে?
মানুষের কিন্তু কণ্ঠস্বর আছে, বৃষ্টির আছে? বৃষ্টির তো কণ্ঠস্বর নেই, তাহলে সে কথা বলবে কি করে? কিন্তু কবি কল্পনা করছেন যে না, বৃষ্টিও কথা বলছে এবং কবির সাথে কথা বলছে। কবি যা কিছু প্রশ্ন করছেন বৃষ্টিকে, বৃষ্টি খুব মিষ্টিভাবে তার প্রতিটি প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে। কি বলছে দেখো, "And who art thou?" said I to the soft falling shower, which strange to tell gave me an answer as here translated. "I am the poem of earth," said the voice of the rain. এখানে আর্ট মানে আর, দাও মানে ইউ। কবি বৃষ্টিকে জিজ্ঞেস করছেন, তুমি কে হে, এত নরম করে তুমি ঝরে পড়ছো? এবং সে খুব অবাক করে দিয়ে আমায় উত্তর দিল। সে উত্তর আমি তোমাদের অনুবাদ করে বলছি। সে আমায় বলল, "I am the poem of the earth," said the voice of the rain. সে বৃষ্টি আমাকে বলল, আমি পৃথিবীর কবিতা। কি সুন্দর দেখো, বৃষ্টি বলছে আমি পৃথিবীর কবিতা। আচ্ছা, কি সুন্দর বলেছে দেখো, "I am poem of the earth. Eternal I rise, impalpable, out of the land and the bottomless sea, upward to the heaven, whence vaguely formed, altogether changed, and yet the same." impalpable, impalpable কথাটির মানে কি, এই শব্দটির অর্থ হচ্ছে something that cannot be touched. বৃষ্টি আমায় বলছে আমি চিরন্তনভাবে কিন্তু পৃথিবী থেকে, বিভিন্ন জলাশয় থেকে, সমুদ্র থেকে ওপরে স্বর্গের দিকে, স্বর্গের দিকে মানে আকাশের দিকে উঠে যাই। whence মানে থেকে, প্লেস, whence যেখানে গিয়ে আমি vaguely formed। আচ্ছা বলো তো, মেঘকে আমরা ধরতে পারি, স্পর্শ করতে পারি? করা যায় না। তাহলে বৃষ্টি কি বলছে যে আমি পৃথিবী থেকে বা বিভিন্ন জলাশয় থেকে বাষ্পীভূত হয়ে তারপর আমি ওপরে উঠে যাচ্ছি, আকাশের দিকে উঠে যাচ্ছি, এবং সেখানে গিয়ে ঘনীভূত হয়ে সেই জল বা বাষ্প আস্তে আস্তে মেঘের শেপ নিচ্ছে। প্রতিটা মেঘের শেপ কি একরকম? বলো, আলাদা আলাদা, তাই না? কিন্তু দেখো, altogether changed, লিকুইড জল ছিল সেটা বাষ্প হয়ে উড়ে গেল এবং সেখানে গিয়ে মেঘ হয়ে গেল, পুরো ধাপে ধাপে চেঞ্জ হচ্ছে। কিন্তু and yet the same, কিন্তু তারপরেও আমি কিন্তু একই আছি, মানে বৃষ্টির কোথাও পরিবর্তন হচ্ছে না। এবার আমায় বৃষ্টি কি বলছে, I descend to lave the drops, atomies, dust layers of the globe. লেভ কথাটার মানে কি জানো? ওয়াশ করা, একদম স্নান করিয়ে ধুইয়ে দেওয়া। বৃষ্টি বলছে আই ডিসেন্ড, ডিসেন্ড মানে আমি নেমে আসি। আমি নেমে আসি, কেন নেমে আসি? ধুইয়ে দিতে, একদম সুন্দর করে পরিষ্কার করে সব ধুলোবালি, পার্টিকেলস, ছোট ছোট পার্টিকেলস যা কিছু থাকে সব কিছুকে ধুয়ে পরিষ্কার করে দিতে। ড্রটস কথাটি কি জানো? ড্রটস মানে হচ্ছে খরা, ভীষণ জলের অভাব। দেখবে কখনো কখনো জলের অভাব হয়ে মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে এবং সেখান থেকে শুকনো ধুলোবালি উঠছে। ডাস্ট লেয়ার্স অফ দি গ্লোব। তাহলে বৃষ্টি কেন নেমে আসছে? বৃষ্টি নেমে আসছে এই যে শুকনো খটখটে হয়ে যাওয়া, ফেটে যাওয়া মাটি, এই যে শুকনো ধুলোবালি যা পৃথিবীকে ঢেকে একদম মানে নোংরা করে রাখে, সেই ধুলোবালিকে, সেই খরার ভাবকে ধুইয়ে পরিষ্কার করে পৃথিবীকে আবার সুন্দর করে সাজিয়ে তুলতে বৃষ্টি নেমে আসে। আচ্ছা, তারপর কি হলো? বৃষ্টি কি বলল? যে খরা, জলের অভাব ওসবকে সব পরিষ্কার করে ধুইয়ে দিতে, পৃথিবীকে সুন্দর করে আবার সবুজ শ্যামলিমায় ভরে তুলতে বৃষ্টি ফিরে নিচে নেমে আসে। এবার বৃষ্টি কি বলছে? And all that in them without me were seeds only, latent, unborn. আমি ছাড়া যে বীজ তোমরা বপন করো, সে বীজ শুধুমাত্রই বীজ থেকে যাবে, তার ভেতরের যে তার যে জীবনী শক্তি, লাইফ ফোর্স, সেটা কিন্তু ঘুমন্তই থেকে যাবে যদি আমি না ঝরে পড়ি। বৃষ্টি ঝরে পড়লেই দেখবে বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়, সেখান থেকে হয় চারা, তারপর গাছ, তারপর ফুলে পল্লবে ভরে ওঠে
তো তাহলে লেটেন্ট, একটি নতুন শব্দ পেলাম। লেটেন্ট কথাটির মানে কি? হিডেন, মানে লুক্কায়িত। বৃষ্টি না থাকলে বীজের এই জীবনী শক্তি সেটি লুক্কায়িতই থেকে যাবে। তাই বৃষ্টির খুব প্রয়োজন জীবনের জন্য। And forever, by day and night, I give back life to my own origin and make pure and beautify it. তারপর বৃষ্টি কি বলছে কবিকে? যে জানো তো, আমি কিন্তু দিন রাত থেমে নেই, আমি কিন্তু আমার কাজ করে যাচ্ছি। আই এম গিভিং ব্যাক লাইফ টু মাই ওন অরিজিন। আমি আমার নিজের সত্তাকেই আবার পুনরায় জীবন ফিরিয়ে দিচ্ছি। এবং পাশাপাশি যে নতুন বৃষ্টি আসছে তাকে কিন্তু আরও সুন্দর, আরও শুদ্ধ করে আমি পাঠাচ্ছি। কেননা তার কারণটাই হচ্ছে যে বৃষ্টি, নতুন বৃষ্টি আসছে, সে আমাদের পৃথিবীকে আরও শুদ্ধ করে তুলবে, আরও সুন্দর করে তুলবে। For song issuing from its birthplace, after fulfillment, wandering, wrecked or unwrecked, duly with love returns. বৃষ্টি না ঠিক গানের মতো, সে তার উৎপত্তি স্থল থেকে যখন তার পরিপূর্ণতা পেয়ে যায়, সেখান থেকে সে বেরিয়ে যায়, বেরিয়ে তারপর সে ঘুরতে থাকে, এখানে সেখানে, আজকে এই রিজনে, কালকে ওই রিজনে সে ঘুরতে থাকে। ভেবে দেখো, একটি গান, সে গান হয়ে ওঠার আগে ছিল কবিতা, কোনো না কোনো গীতিকার বা মানে কবি সে গানটি লিখেছেন, তারপর কোনো সুরকার হয়তো সেখানে সুর বেঁধেছেন, গানটি তৈরি হলো। এবার গানটি তৈরি হওয়ার পর প্রকাশিত হলো, শ্রোতাদের মুখে মুখে সে গান ঘুরতে শুরু করলো। হয়তো গানটি হয়েছিল অন্য দেশে, কিন্তু এসে পৌঁছে গেল আমার ত্রিপুরায়। কিভাবে এলো? সে ঘুরতে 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 চলে এলো। ঠিক বৃষ্টিও যেন তেমনি, সে তার উৎপত্তিস্থল যাই হোক, সেখান থেকে সে যখন তার জন্ম হয়ে যায় এবং সে ঝরতে থাকে, তারপর কিন্তু সে ঘুরে বেড়ায়, হাওয়ায় ভেসে বেড়ায় এবং বিভিন্ন রিজনে বা অঞ্চলে সে ঘুরতে থাকে। নেক্সট লাইন দেখো, খুব ইম্পর্টেন্ট। wrecked or unwrecked, duly with love returns. wrecked or unwrecked এই কথাটির মানে কি? noticed or not noticed. বৃষ্টি হচ্ছে সেই শিল্পীর মতো, যার তৈরি করা গান হয়তো আমরা খুব ভালোবেসেছি, বা হয়তো গানটা ভালোই বাসিনি, হয়তো ক্ষোভ প্রকাশ করছি, বলছি না না এটা ভালো লাগেনি, হয়নি, সুন্দর হয়নি। কিন্তু তাতে একজন শিল্পী কিন্তু কখনো থেমে থাকে না। শিল্পী কিন্তু নতুন উদ্যমে নতুন কাজ শুরু করেন। বৃষ্টিও তেমনি। তুমি বৃষ্টিকে পছন্দ করো না করো, সে কিন্তু মানবে না, সে তাই সব কিছু ভাবছেও না, সে তার নিজের কাজ করে যাচ্ছে। সে পুনরায় নতুন ছন্দে আবার ফিরে আসছে এই পৃথিবীতে, তাই না? তাহলে কি হচ্ছে, আমরা কি শিখলাম বৃষ্টি থেকে? যে থামলে আমাদের চলবে না, আমাদের কাজ করে যেতে হবে। ঠিক বৃষ্টি না থাকলে যেমন পৃথিবীতে জীবন থাকবে না, আমরা বেঁচে থাকবো না, জল পাবো না, খাবার পাবো না, তেমনিভাবেই শিল্পী না থাকতে, শিল্প না থাকলেও কিন্তু আমাদের মনের খিদে মিটবে না, আমাদের বৌদ্ধিক বিকাশ হবে না। আপাতত এই কবিতাটি আমি চেষ্টা করেছি তোমাদের লাইন বাই লাইন ইম্পর্টেন্ট ওয়ার্ড ধরে ধরে আলোচনা করে দেওয়ার। আরও কিছু ব্যাপার আছে এই কবিতায়, আমি আগামী ক্লাসে সেটিও আলোচনা করে দেব। থ্যাংক ইউ।